আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জাহিদ ভাই, শুরুতে দর্শকদের সাথে পরিচয়টা। দর্শকের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা গ্রাম, অরনখোলা হাটের পূর্ব সাইডে আমার বাসা, খামার একটা জাহিদ ডেয়ারি ফার্ম ভাইজি। জাহিদ ভাই, আপনি তো সবসময় বকনা বা প্রেগনেন্ট কল বিক্রি করে আসছেন। হ্যাঁ, সবসময় বকনা প্রেগনেন্ট সবসময় আমার কাছে আছে, বিক্রি করে থাকে। দর্শকের আজকে দুটা দেখাবো, একটা 7 মাসের প্রেগনেন্ট, একটা আপনার 1.5 মাস চলছে, বীজ দিয়ে একটা আপনার দুধও আছে প্লাস সাথে, এগুলো দেখাবো। আচ্ছা, তো জাহিদ ভাই চলুন তাহলে আমরা দর্শকদের পর্যায়ক্রমে যে বকনা দুটা দেখাবেন আমরা দেখাই। হ্যাঁ দেখান, দর্শকের দেখান। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন। তো আমরা জাতমান সঙ্গে বিস্তারিত জানি। জাহিদ ভাই, এক নম্বরে এটা এক নম্বর ভাই, এটা একটা বকনা করলেই চলে, এটা এখনো দাঁতে নাই, অদাঁতেই বাচ্চা হয়েছিল, বুঝতে পারছেন জি। তো কেবলকে আমাদের লিয়াইছে, আপনার দাঁতটা করলে ভাঙিছে, বুঝতে পারছেন দাঁতটা সয়মাত্র ভাঙিছে। তো আমি এটা গৃহস্থ বাড়িতে নিয়ে আসা গরু, বুঝছেন ভাই। তো এটা আপনি ধরেন খুবই ভালো গরু, বুঝছেন। দেখেন দর্শকের, এটা রানীর সঙ্গে যে জাত বলে সেই জাত, মুখটা গোলাপি দেখেন, মাথাটা কত সুন্দর, কানটা দর্শকের দেখেন যে কতটা ছোট, বুঝছেন, আর কতটা পশম, গলায় দেখেন কোনো কম্বল নাই, বুঝছেন, গলা কম্বলটা নাই, খুবই ভালো। তো এটার আপনার বাচ্চা ছিল, যেখান থেকে নিয়ে আসছে উনি বাচ্চা রাখি দিছে ভাই, এই গোটা আমি ওখান থেকে কিনে কালেকশন করে নিয়েছি, বুঝছেন, খুবই জাতমান ভালো। নাভিটা কিছু নাই, আপনার হাত পালানে ধরেন এখনই সকালবেলা আপনার 6 কেজি দুধ হচ্ছে ভাই, বুঝছেন। আচ্ছা, দুধ হচ্ছে? হ্যাঁ, দুধ হচ্ছে। 4টা মান দেখেন দর্শক, কত সুন্দর, বুঝছেন। রকটা দেখেন খুবই ঠান্ডা ভাই, যে কোনো জায়গায় দোয়া তারি, বুঝছেন ভাই, কোনো সমস্যা নাই। 4টা মান একবারে ক্লিয়ার, বুঝছেন। দর্শকের দোয়া দেখালে সমস্যা নাই ভাই, দেখেন দেখেন, তাই তো দেখেন, এই দেখেন। আচ্ছা, এই দেখেন, একটা দেখেন, দুইটা দেখলাম। আচ্ছা, আবার ভালো করে দেখেন, কিছু কয় নাই, দেখেন চারটা, হ্যাঁ কিছু বলে না, একটা দেখেন, 4টা ক্লিয়ার আছে। হ্যাঁ, 4টা ক্লিয়ার, হ্যাঁ দেখেন দেখেন, 4টা ক্লিয়ার, আর কিছু কয় না, বুঝছেন, একবারে ভালো। অন্তত এই ব্যাপারগুলো হ্যাঁ কোনো সমস্যা দেখে নিতে পারেন। হ্যাঁ, সামনে থেকে পিছন সাইডটা দেখেন, মাজাটা ভার আছে দেখছেন, একবারে খুবই ঠান্ডা গরু ভাই, বুঝছেন। দেখেন দর্শক, এত স্বাধীন, দেখেছেন, যেখানে সেখানে দোয়াতারি, বুঝছেন, শান্ত স্বভাবের আছে, খুবই ঠান্ডা। আবার পিলাজ এটা আপনার 1.5 মাস ধরে বীজ দেওয়া আছে, বুঝছেন জি। জাহিদ ভাই, তাহলে এটা বীজ আছে 1.5 মাস? হ্যাঁ, এটা 1.5 মাস, এটা আপনি অদাঁতে বাচ্চা হয়েছিল ভাই, এর আগে একটা বিন দিছে, এর আগে একটা বিন দিছে, এবার আপনি 2টা দাঁত ভাঙিছে, বুঝছেন। আচ্ছা, তার মানে এটা 2 দাঁত ভাঙিছে, এটা আপনার 1.5 মাস ধরে যেখান থেকে নিয়ে আসছে, আপনি গৃহস্থরা কার্ডও দিয়ে দিতে, বুঝছেন। 1.5 মাস থেকে বীজ দেওয়া, এখন হাত পালানে 2 বেলা দিয়ে আপনি যদি দর্শক নেবেন 7 কেজি দুধ পাবে, সমস্যা নাই, সকাল বিকাল দিয়ে। সকাল বিকাল এখন 7 কেজি দুধ পাবে? 7 কেজি দুধ হচ্ছে এখনো, বুঝতে পারছেন। গরুর জাত মানে অরিজিনাল 100 হলিস্টার ফ্রিজিয়ান। দর্শকের দেখেন, প্রথম বেলায় দুধ কতটুকু ছিল? হ্যাঁ, প্রথম বেলা আপনি 2 বেলা দিয়ে উনি যেখান থেকে দুধ পাইছে, 2 বেলা দিয়ে 17-18 মণ দুধ পাইছে ভাই, বুঝছেন। ছিল সকালবেলা একটা না আপনি 12-13 দুধ পাইছে এটার, বুঝছেন। আচ্ছা, বাচ্চারা ধরেন আপনারা 5 মাস বয়স হয়ে যেখানে দিনে বাচ্চারা, বুঝছেন, বাচ্চারা রাখি দিছে, বুঝছেন জি। বাচ্চাটা বিক্রি করে না, ওনার টাকার দরকার, উনি গাবিটা বিক্রি করছে, বুঝছেন জি। আচ্ছা, তাহলে জাহিদ ভাই, 1 নম্বরে এটার দামটা কেমন রাখছেন? এটা 1 নম্বর কোন দর্শক ভাই, এর দাম পড়ে সীমিত, একটা বকনার দামের দাম ভাই, এটা 1,35,000 টাকা দাম পড়ে ভাই। আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, 1 নম্বরে এটা বীজ দেওয়া আছে 1,35,000 টাকা, আপনি দুধও পাচ্ছে প্রতিদিন 7 কেজি, বুঝতে পারছেন। এটা বীজও দেওয়া আছে, আল্লাহ বাচ্চা রাখলে এটা বকনা পালার সমান, বুঝতে পারছেন। যাদের বাসা দুধের অল্প দরকার তারা এটা নিয়ে পারলে সবচেয়ে সুবিধা হয় ভাই, বুঝছেন। 1 নম্বর এটার দাম চাচ্ছেন 1,35,000? হ্যাঁ, 1,35,000 টাকা। দাম কি করতে পারবে? এটা অল্প সম্মান করা যায় ভাই, গোটা খুবই ঠান্ডা, বুঝছেন। যেখানে সেখানে দোয়াবি, আপনি দেখেন সুন্দর করে 4টা বানের কি সুন্দর, কিচ্ছু বলে না, একবার স্বাধীন, বুঝছেন। আর দুধের রগটা দেখেন যে কতটা মোটা আছে, দর্শকের দেখেন ভাই, দুধের রগটা, বুঝছেন, আর খুবই ঠান্ডা। তারপরে 2 নম্বর একটা বড় শহর দেখছেন, এটা বড় মানে বিরাট গরু ভাই। 2 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত? এটা জাতমান, এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান গরু, দর্শকের দেখান কত বড় হাইট, লম্বা উঁচা ভাই, কত বড়। দর্শক ভাই বললে আপনার সরদ ভাই দেখে নেবেন, তাহলে আপনি আইডিয়া পাবেন যে গরুটা বিষয় ভাই, বুঝছেন। অনেক উঁচা লম্বা, অনেকবার আপনি নিজে দেখেন যে গোটা কত বড় ভাই, বুঝছেন। গরু গেলে 7 মাস প্রেগনেন্ট ভাই, এটা প্রেগনেন্ট আছে, 7 মাস প্রেগনেন্ট, আর দাঁত কেবল গায়ে ভাঙিছে ভাই, বুঝছেন। 2টা দাঁত ভাঙিছে, 2টা দাঁত এখন উঠে নাই, 2টা দাঁতই কেবল ভাঙিছে। এটা প্রথম বাচ্চা দেবে, এটা প্রথম বাচ্চা দেবে, বুঝতে পারছেন জি। গরু আপনি কতবার দর্শকের দেখান যে গোটা কত বড় হাইট, উঁচা লম্বা, বুঝছেন। আর গোটা এত ঠান্ডা, বুঝছেন, চামড়া দেখেন যে কতটা পাতলে, দর্শকের দেখান, বুঝছেন। আর খুবই ভালো ভাই, এই যেটুক দেখেন সুন্দর করে, এই জায়গাটুক দেখেন দর্শকের ভাই, এই যেটুক দেখেন ভাই, আল্লাহ বাচ্চা রাখলে এখনো 3 মাস টাইম, বুঝছেন, পালানলে হাঁটতে পারবে না। দেখেন কি জায়গা, দেখছেন চামড়া পাতলা, বুঝছেন, খুবই একবার চামড়া পাতলা, বুঝছেন, খুবই স্বাধীন, কিচ্ছু করে না, যে কোনো জায়গায় আপনি যে কোনো হাল পালতার বেটে। মাদারা দেখেন দর্শক কতটা ভারী, বুঝছেন। আচ্ছা, এটা ওলান পালানটা দেখি। হ্যাঁ, ওলান পালান দর্শক সুন্দর করে দেখেন ভাই, ওলান পালান ভালো আছে, কিচ্ছু করে না ভাই। আপনি দর্শকের দেখেন 4টা নিপুল কত সুন্দর, দেখেন কত বড় বড়, আর কতটা ঠান্ডা দেখেন, বানগুনি কত দূরত্ব ফাঁকা দেখেন দর্শকের, বুঝছেন। আর বুঝছেন, খুবই স্বাধীন গরু। দেখছেন 2 নম্বর, এটা প্রেগনেন্ট আছে, 7 মাসে শুনেছেন। 7 মাস ভাই,
গরু যাক কয় ভাই বুঝছেন, আল্লাহ বাচ্চা রাখলে এই গরুগুনি আপনার বাচ্চাটা আমি হিসাব করি আপনার 2,60,70,000 টাকা বুঝছেন আর আমি বিক্রি হয় বুঝছেন ভাই। গরু কত বড় গরু তাই দেখেন, অনেক বড়। আর এত তো ঠান্ডা বুঝছেন, ধোঁয়ানি নাই জন্য নোংরা, সাদা গরু বুঝছেন ভাই, একটু ময়লা হলে দেখতে খারাপ লাগে বুঝছেন। দেখেন ঠান্ডার কারণে শীতের কারণে ধোঁয়া নেই, গোসল করে না বুঝছেন জি। আচ্ছা জাহিদ ভাই, তাহলে 2 নম্বরে 7 মাসের প্রেগনেন্ট, এটার দাম কেমন রাখছে? এটা আপনার 2 নাম্বার 7 মাসের প্রেগনেন্ট, এগুলোর দাম পড়বে ভাই কোন দর্শক ভাই নিলে 1,75,000 টাকা দাম ভাই। দাম দর করতে পারবে? হ্যাঁ, এটা অল্পই সম্মান, বেশি সম্মানী অল্প কি সম্মানী করা যাবে। ঠিক গরু জাত ভাই, আল্লাহ বাচ্চা রাখলে এইগুলা বলে পালবো। আপনার একটা গাভি কিনা আসছে, আপনি এটা পালেন গা বুঝছেন, দেন কি হয় বুঝছেন, এই অরিজিনাল জাত ভাই বুঝছেন। দেখেন নিজ হাতে লালন পালন। জাহিদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু যদি বলতে? দর্শকের পরামর্শ ভাই, দর্শক ভাইরে যে আজকে 2টা গরু দেখালাম, এই 2টা গরু আলহামদুলিল্লাহ খুব জাত মানে ভালো। একটা আপনার 7 মাসের প্রেগনেন্ট, আর একটা এই গরু দর্শক ভাই নিলে ক্যাশ অন ডেলিভারি ওনার বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসতে হয় জি। আচ্ছা, তাহলে 2টা একসঙ্গে নিলে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাওয়া যাবে? সুবিধা পাওয়া যাবে, সমস্যা একটা নিলেও দেওয়া যাবে, সমস্যা একটা নিলেও ক্যাশ অন ডেলিভারি, একটা নিলে ক্যাশ অন ডেলিভারি, 2টা নিলে ক্যাশ অন ডেলিভারি, সমস্যা নাই, ওনার বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসতে জি। আচ্ছা, তো এই বকনা বা প্রেগনেন্ট সবসময় আপনার এখানে পাওয়া যাবে? বকনা প্রেগনেন্ট এই ধরনের গরু দর্শক সবসময় আমার কাছে পাবেন। সরজমিনে আসি দেখে নিলে আরো ভালো। দর্শক বলবো আপনারা সরজমিনে আসেন, আসি দেখে শুনে নিয়ে যান, যখন আসবে তখন পাবে, সবসময় গরু থাকে আমাদের কাছে। বন্ধুরা আপনারা অবশ্যই নিজ দায়িত্বে এসে নিজ দায়িত্বে দেখে নিবে, সমস্যা নেই। আর না আসতে পারলে যারা প্রবাসী বিদেশে তাদের আমাদের নিজ দায়িত্বে আমরা পৌঁছাই দিয়ে আসবো। আচ্ছা জাহিদ ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।